আবারও বৃষ্টিতে পণ্ড হল নিগারদের ম্যাচ। গত শনিবার বৃষ্টির কারণে কলম্বোর পিসারা ওভালে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। যদিও 36.4 ওভার খেলা হয়েছিল ম্যাচটি। আগে ব্যাট করে শ্রীলঙ্কা সংগ্রহ করেছিল 6 উইকেট 152 রান। যদিও এরপর অঝোর বৃষ্টি নামলে আরেকটি বল মাঠে গড়াতে পারেনি। অবশ্য দ্বিতীয় ওয়ানডে ম্যাচেও টসে অনুষ্ঠিত হতে পারেনি বৃষ্টির কারণে। ফলে পয়েন্ট ভাগাভাগি করে দুই দল। দুই ম্যাচে দুই দলই সমান 4 পয়েন্ট করে পেয়েছে। এর আগে নিউজিল্যান্ড সফরও বৃষ্টির কারণে বিপদে পড়তে হয়েছিল। সেই সফরে শেষ দুইটি ওয়ানডে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। এ নিয়ে বাংলাদেশ টানা 4টি ওয়ানডেতে কোনো ফলাফল আসেনি। দুটি সিরিজে উইমেন্স চ্যাম্পিয়নশিপের অংশ। এর প্রভাব পড়েছে পয়েন্ট টেবিলেও। এখনও পর্যন্ত মাত্র 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 7 নম্বরে আছে নিগার সুলতানা যুবতীর দল। 8 ম্যাচ খেলে সমান 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ঠিক বাংলাদেশের নিচে অবস্থান করেছে শ্রীলঙ্কা। 6 ম্যাচে 12 পয়েন্টে টেবিলে শীর্ষে আছে ভারত। 10 পয়েন্ট নিয়ে 2 নম্বরে পাকিস্তান। 8 পয়েন্ট নিয়ে 3 নম্বরে নিউজিল্যান্ড। সমান 6 পয়েন্ট করে 4, 5 ও 6 নম্বর আছে যথাক্রমে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। বৃহস্পতিবার একই মাঠে সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার। এই ম্যাচটি জিতে 4 নম্বরে জায়গা করে নেওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের মেয়েদের সামনে। টেবিলের শীর্ষ 5টি দল ও স্বাগতিকরা 2025 বিশ্বকাপে সরাসরি জায়গা পাবে। বাকি দলগুলো বাছাই পর্ব পেরিয়ে যেতে হবে। Like the video, subscribe and press the bell icon.